হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, আজকে আমি বাজার থেকে কাকে নিয়ে এসেছি। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো, কত সুন্দর লাগছে। গণেশ দেখো গণেশ কত সুন্দর ভগবানকে আমি নিয়ে লাগছে। এসেছি বাড়িতে।